সরি শ্যামনগর। কাটিস না কাটিস না কাটিস কাটিস না স্টার্ট কর না, অসুবিধা নেই, চলে আসবো, ঠিক আছে। তো আজকে চলে এসেছি আমরা শ্যামনগর পরোটা গলিতে। বিশাল ফেমাস, ইউটিউবে তো ফেসবুকে মানে এখন কাঁপাচ্ছে পরোটা গলি, ঠিক আছে। তো ভাবলাম তাহলে আমি কেন যাবো না, আমি একটু খেয়ে আসি, আর খেতে ভালোবাসি। তো চলে এসেছি এসে পরোটা গলিতে, কিন্তু এসে একটু একটু মানে একটা বাজে অনুভূতি হলো। কারণ কি, এসে যখন ভিডিওটা করতে যখন বললাম, তখন বললো যে উনি 11টার আগে ভিডিও করা যাবে না, ওনার মালিক আসবে তারপর ভিডিও করবে। এখন বাজে সাড়ে আটটা, আমরা এখানে এসেছি, এখন 9টা বেজে গেছে, তাও উনি এখনো বলছে যে ভিডিও করা যাবে না। তো ভাবলাম যখন একটু টাকা দিয়ে খাবো, আর একটু যদি খাওয়া দাওয়াই করতে এসেছি, তখন ভাবি পাশের দোকানটা করি। আর পাশের দোকানে যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে দুলাল কাকুর দোকানটা, দুলাল কাকুর দোকানে কাকু একা বসেছিল, বসে তো আমরা ভাবলাম যে যাই একটু ভিডিও করেই নিই দোকানে। কারণ কি, পাশের দোকানের ঘ্যামটা একটু মানে একটু ভাইরাল হয়ে গেলে একটু ঘ্যাম তো বেরিয়েই যায়। তোমরা অনেকগুলো এক্সাম্পল পেয়েছো, ঠিক আছে। তো বাদ দাও ওইসব কথা, আছে খাবো, টাকা দিয়ে খাবো, মজা করে খাবো। তো চলো বেশি কথা না বাড়ি, খাওয়া যাক, দেখা যাক, আর খুব বেশি মজা করা যাক। চলো দেখে আসি। তো আজকে চলে এসেছি আমরা শ্যামনগর পরোটা গলিতে। বিশাল ফেমাস, ইউটিউবে তো ফেসবুকে মানে এখন কাঁপাচ্ছে পরোটা গলি, ঠিক আছে। তো ভাবলাম তাহলে আমি কেন যাবো না, আমি একটু খেয়ে আসি, আর খেতে ভালোবাসি। তো চলে এসেছি এসে পরোটা গলিতে, কিন্তু এসে একটু একটু মানে একটা বাজে অনুভূতি হলো। কারণ কি, এসে যখন ভিডিওটা করতে যখন বললাম, তখন বললো যে উনি 11টার আগে ভিডিও করা যাবে না, ওনার মালিক আসবে তারপর ভিডিও করবে। এখন বাজে সাড়ে আটটা, আমরা এখানে এসেছি, এখন 9টা বেজে গেছে, তাও উনি এখনো বলছে যে ভিডিও করা যাবে না। তো ভাবলাম যখন একটু টাকা দিয়ে খাবো, আর একটু যদি খাওয়া দাওয়াই করতে এসেছি, তখন ভাবি পাশের দোকানটা করি। আর পাশের দোকানে যে তোমরা দেখতে পাচ্ছ, এই যে দুলাল কাকুর দোকানটা, দুলাল কাকুর দোকানে কাকু একা বসেছিল, বসে তো আমরা ভাবলাম যে যাই একটু ভিডিও করেই নিই দোকানে। কারণ কি, পাশের দোকানের ঘ্যামটা একটু মানে একটু ভাইরাল হয়ে গেলে একটু ঘ্যাম তো বেরিয়েই যায়। তোমরা অনেকগুলো এক্সাম্পল পেয়েছো, ঠিক আছে। তো বাদ দাও ওইসব কথা, আছে খাবো, টাকা দিয়ে খাবো, মজা করে খাবো। তো চলো বেশি কথা না বাড়ি, খাওয়া যাক, দেখা যাক, আর খুব বেশি মজা করা যাক। চলো দেখে আসি। ভিডিও স্টার্টিংয়েই তোমাদেরকে পুরো ঠিকানাটা বলে দিই। এই জায়গাটা খুব ইজি, সেটা তোমাদের আসতে কোনো প্রবলেম হবে না। সেটা হলো এই যে আমরা শ্যামনগর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে তোমরা টিকিট কাউন্টার দিয়ে বেরোলেই একটু হাঁটলেই ফার্স্ট দোকানটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে দুলাল কাকুর দোকান। তো চলো দুলাল কাকুর সাথে একটু কথা বলা যাক, আর পুরো বিষয়টা জানা যাক। আর খাওয়া তো যাবেই, বিশাল মজাদার একটা খাবার, মানে স্মেল তো ছাড়ছে নেক্সট লেভেলে। তো চলো এবার বেশি কথা না বাড়িয়ে খাবো, দেখবো, আর খুব বেশি মজা করবো। দেখো, আমি ইউটিউবে এসেছি 2 বছর, 2 বছরে আমি যতগুলো স্ট্রিট ফুড করেছি, তোমরা ভালো রিভিউ দিয়েছো, ভালো ভালো কমেন্ট দিয়েছো, তোমাদের একটু সাপোর্টের জন্য আজকে এই জায়গাটা আসতে পেরেছি। তো আজকে খাবো পরোটা, আর একটু তোমরা আসবে, এসে ট্রাই করে পরোটা, তোমাদেরও ভালো লাগবে। এবার আমি ট্রাই করবো আর কথা বলো কাকুর সাথে। তো চলো বেশি কথা না বাড়ি, ব্লগটা শুরু করা যাক। দেখো তোমাদের ঠিকানাটা বলে দিয়েছি, তোমাদের একটু কথা বলে দাও কাকুর সাথে। কাকু কেমন আছো? ভালোই আছে আজকে। পরোটা কত করে দিচ্ছ? 8 টাকা পিস। আর 80 টাকা। 10টা 80 টাকা। আছে কি তরকারি আছে? আলু সয়াবিন আর ঘুগনি। তো চলে এসছে আমাদের শ্যামনগরের স্পেশাল পরোটা। তো ফাইনালি চলে এলো শ্যামনগরের স্পেশাল পরোটা। তো নিয়ে চলে এসেছি শ্যামনগরের স্পেশাল পরোটা গলির পরোটা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছ পেছনে ভিড় কিন্তু নেক্সট লেভেল হয়ে যাচ্ছে, ঠিক আছে। ধীরে ধীরে ট্রাই করবো, সামনে এরকম খাওয়া নিয়ে কথা বলা খুব মুশকিল। আর বলে না, পরোটাতে ফার্স্টে হাত দিলাম, একদম তেল কম, আর পুরো একদম পারফেক্টলি নরম ভাজা, ঠিক আছে। আমার সামনেই তো দেখলাম। চলো আমরা নিচে ঘুগনির তরকারি, এর সাথে তোমরা পাবে সোয়াবিনের তরকারি, আলু সোয়াবিনের তরকারি আছে, বাট আমরা নিই নি, আমার একটু ঘুগনিটা বেশি ভালো লাগে। তো চলো খেয়ে দেখি। ফার্স্ট বাইটেই ঝাল লেগে গেছে। চলো একটু বেশি করে ভরে একটু পাচার করা যাক। এক কথায় বলবো, খুব টেস্ট আছে, ঠিক আছে। টেস্টি ব্যাপার স্যাপার। ভিডিওটা করতে এসে এসে এখানে এসে একটু মনটা খারাপ হয়ে গেছিল, তোমাদের বললামই। এবারে পরোটাটা খাওয়ার পর মনটা একদম পুরো হাওয়ায় উঠছি আমি, ঠিক আছে। তো চলো এবার একটু বাইট দেবো, একটা বাইট দেবো।
এরকম সামনে খাওয়া নিয়ে কথা বলা খুব মুশকিল, মানে বাইটের পর বাইট খাইতেই থাকি। হুম। তোমরা হয়তো ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছ পেছনে যে দোকানটা, তুমি আমাদের দিকে তাকিয়ে থাকি কিছুক্ষণ করে আর চোখে তাকায় আছে, মনটা স্যাটিসফাই হচ্ছে। কিন্তু তোমরা যদি এসে একটু দোকানটা ভাইরাল করে দাও তাহলে আরো স্যাটিসফাই হবে মনটা, ঠিক আছে? তো তোমরা আসো, এটা ট্রাই করো। এখন আমি এটা ট্রাই করি। একটু ঝাল আছে, আমার হয়তো ঝাল কম খাই বলে আমার ঝাল লাগছে, তোমাদের নাও লাগতে পারে, তারা একটু ঝাল বেশি খাও। তো তোমরা সোয়াবিনের তরকারি ট্রাই করো, বাট এটা ট্রাই করো, মানে একটু ঝাল লাগছে আমার, ঠিক আছে? চলো বেশি কথা বলবো না, সামনে খাবার খেয়ে ফিরে আসছি। তো তো আবার চলে এসেছি, ঠিক আছে? তো ঘুগনিটা ট্রাই করে দেখলাম, এবার সোয়াবিনটাও ট্রাই করে দেবো, কেন কি সবার কাছে রিভিউ যদি শুনছি সোয়াবিন তরকারি নেক্সট লেভেল। আর আমরা সোয়াবিন খেতে কিন্তু খুব ভালো লাগে, ঠিক আছে? চলো, সামনে খাওয়া নিয়ে কথা বলতে পারছি না, পুরো একদম মানে বন্যা বয়ে যাচ্ছে। যেমন যেমন তোমার ওই তরকারিটা ভালো ছিল, বাট এটা বলছে নাকি ওটা দিয়েও ভালো। তো চলো ট্রাই করে দেখি, এত দূর এসেছি যখন সোয়াবিনটা কেন ট্রাই করবো না। একটা বাইট নিয়ে দাঁড়াও। জেনুইন রিভিউ দেবো, ঘুগনির তরকারিটা কিন্তু নেক্সট লেভেল আছে, কিন্তু সোয়াবিনটা আমার আরো বেশি ভালো লাগছে যা শুনলাম সবার কাছ দিয়ে। সত্যি একদম পুরো, আর সত্যি কথা যে সোয়াবিনের তরকারিটা তার দিয়ে অনেকটাই ভালো, কিন্তু এটা ঝালটা কম আছে, আর একটু ঝাল কম থেকে ভালো লাগে আমার। বেশি ঝাল আমি খেতে পারি না, পুরো ঘামিয়ে গেছি, স্নান হয়ে গেছি। তো চলো এটা খেয়ে নি, খেয়ে দাও ফিরে আসছি। এই দেখো সোয়াবিন, লোভ লাগছে, তাড়াতাড়ি আসো, এসে ট্রাই করো। তো চলো খেয়ে ফিরে আসছি। তো দেখো তোমাদের একটা আসল জিনিস দেখাচ্ছি, এই দোকানটার ভিড়টা তোমরা যখন ভিডিও স্টার্ট করেছিলাম দেখেছিলে তো, দেখেছিলে হার্ডলি 5-6 জন লোক ছিল, এখন দেখো গিজ গিজ করছে। আলু, আলু খাবে আলু, খেয়ে ফিরে আসছি। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আর নেক্সট লেভেলে খাওয়া দাওয়া করলাম। তোমরা আসো, এসে তোমরাও ট্রাই করো। এই যে কাকুর দোকান, আর সত্যি কথা বলতে কাকুর ব্যবহার খুব ভালো, আর সত্যি কথা বলতে মেন হলো কি না, বেশি খ্যাম দেখানো ভালো না। আর এরকম ব্যবহার পেলেই আরও দোকানে ভিডিও করতে যেতে ইচ্ছা করে, কিন্তু সত্যি কাকুর ব্যবহারটা খুব ভালো, তোমরা যে ট্রাই করো নেক্সট লেভেলের খাওয়া দাওয়া। তো চলো আজকের ব্লগটা শেষ করি, যদি ব্লগটা ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব 5 টাকা বেল আইকনে ক্লিক করে দিও। আবার ফিরে নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি, টাটা বাই বাই।